অনেকেই জানতে চেয়েছেন এটা কীভাবে কাজ করে, এর জন্য আমরা আপনাকে এই ফ্যানটি দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি এর আউটলুকটি, বন্ধুরা দেখুন। উপরে যে বক্সটি দেখছেন এখানে সোলার প্যানেল সিস্টেম, রিচার্জেবল সিস্টেম, দুইটা ব্যাটারি, রিমোট কন্ট্রোল সিস্টেম সব ইনবিল্ট করা দেওয়া আছে। দেখুন বন্ধুরা, এখানে একটি স্যাম্পল রাখা হয়েছে। এখন আমরা একটি রিমোট কন্ট্রোলের সাহায্যে এটি অন করব। দেখুন কিভাবে অন হয়। বন্ধুরা এখন এটি ইলেকট্রিক মোডে দেওয়া আছে। এখন এটি ইলেকট্রিসিটি ছাড়া সাহায্যে চলছে। দেখুন এটা রিমোট কন্ট্রোল বন্ধুরা। দেখুন এখন একটা ইলেকট্রিসিটি চার্জে চলছে। এখন যদি আমরা এটি ইলেকট্রিসিটি বন্ধ করে দিই, এইটি হলো এটার সুইচ। দেখুন আমি ইলেকট্রিসিটি বন্ধ করে দিচ্ছি সাথে সাথে, দেখুন এটা অফ হয়ে গিয়েছে। ধরুন এখন কারেন্ট নেই, দেখুন একটি লাইট অফ হবে, এখন অফ হয়ে গেল। কিছুক্ষণের ভিতরে এটি আবার অটোমেটিক্যালি অন হবে। জি, এই যে আবার স্টার্ট হয়েছে, দেখেন 5 সেকেন্ডের ভিতরে। এইভাবেই ঠিক আপনার বাচ্চা, আপনার ফ্যামিলি ঘুমাবে, আপনার অফিসের কাজ চলবে, মানুষ বুঝতে পারবে না কখন কারেন্ট গেল কখন কারেন্ট আসলো।